বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমাদের গল্প শুনছো, অনেক মজা করছো। তোমাদের জন্য আবারও নতুন এক গল্প নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজকের গল্প মা ও ছেলে। একটি মজার গল্প। বন্ধুরা, গল্পের প্রথমেই বলে রাখি বন্ধুরা, এটি কোনো গল্প নয়, এটি সত্য ঘটনা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে দেরি না করে গল্পটি তোমাদের সাথে শেয়ার করি। 5 বছর আগে আমার আম্মু সবসময় শাড়ি পরে। আমার আম্মু দেখতে অনেক সুন্দরী, স্বাস্থ্যবান, কিন্তু বেশি মোটা নয়। আমার আম্মুর রসালো কমলা দুইটা যেন ফুটবলের মতো। আমার আম্মু সব সময় মাজা দুলিয়ে হাঁটে। আম্মু যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তখন সবাই আম্মুর মাজার দিকে তাকিয়ে থাকে। বুঝতেই পারছেন, আম্মুর রসালো টসছে খেলার মাঠ 5 বছর যাবৎ অভুক্ত। আমি যখন ছোট্ট তখন আমার দিদি বলল, আমি তোর বাচ্চার মা হব। আমি তখন ক্লাস 7-এ পড়ি। তখন আমি সব সময় বন্ধুদের পাল্লায় পড়ে মোবাইলে খারাপ ভিডিও দেখা ও খারাপ গল্প পড়া শুরু করি। মা ছেলের ঠাপাঠাপি গল্প আমাকে ভীষণভাবে আকৃষ্ট করে। আমি ঠিক করি যেভাবেই হোক আম্মুকে খেলবো। আমি ছোটবেলা থেকেই আম্মুর সাথে এক বিছানায় ঘুমাই। আমার আম্মু আমাকে চুমু খেয়ে ঘুম থেকে তুলত। আমিও আম্মুকে যখন তখন জড়িয়ে ধরে আদর করতাম। মূল ঘটনা শুরু একদিন রাতে। সবেমাত্র এসএসসি পরীক্ষা শেষ করেছি। আম্মু ঘুমিয়ে পড়েছে, আমি জেগে জেগে টিভি দেখছি। একটা ইংলিশ চ্যানেলে মুভি দেখি আর সাথে সাথে আমার লম্বা মোটা খেলোয়াড়টি কাপড়ের ভিতরে জেগে উঠল। আমি আমার আম্মুর বড় বড় রসালো কমলার দিকে তাকিয়ে থাকি। তারপর আস্তে আস্তে টিভি বন্ধ করে আম্মুকে জড়িয়ে ধরে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর আম্মুর বড় বড় রসালো কমলায় হাত দিলাম। অনেকক্ষণ আম্মুর বড় বড় রসালো কমলা টিপলাম। তারপর ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে আম্মুর আচরণ দেখে স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তবে বন্ধুরা, আমি আমার আচরণ প্রতিদিন রাতেই বদলাতে লাগলাম। কিছুদিন আমি ব্লাউজের উপর দিয়ে মায়ের রসালো কমলাগুলো টিপার পর একদিন সাহস করে আমি আম্মুর ব্লাউজের ভিতর হাত ঢুকিয়ে দিলাম। যতই রাত যেতে লাগলো আমার সাহস ততই বাড়তে লাগলো। তারপর আমি আস্তে আস্তে আম্মুর রসালো খেলার মাঠের ভিতর হাত দিলাম। একদিন রাতে খুব ইচ্ছে করছিল আম্মুর রসালো টসছে খেলার মাঠের গর্তে আঙ্গুল ঢুকিয়ে দিব, কিন্তু আম্মু যদি জেগে যায় এই ভয়ে আমি আঙুল দিতে পারছি না। একদিন আমার আম্মু পাশের বাড়ি আমার এক ভাবির বাসায় যায়। সেদিন আমি রুমের বিছানায় শুয়ে হাত মারছিলাম। সেদিন আমি ভুল করে রুমের দরজা লাগাইনি। ভুল নাকি ঠিক আমি সেটা জানি না। একসময় বুঝতে পেলাম আম্মু ফিরে এসে লুকিয়ে লুকিয়ে আমার খেলোয়াড় দেখছে। সেদিন আমি মনে মনে ভাবলাম আজ রাতেই আমি আম্মুকে খেলবো। সেদিন রাত 12টার সময় আমি আর আম্মু শুয়ে পড়লাম। আমার চোখে ঘুম নাই, চোখ বন্ধ করলে শুধু আম্মু রসালো খেলার মাঠ চোখে ভাসে। আমি রাত 2টার দিকে আমার শরীরের কাপড় খুলে আমার লম্বা মোটা খেলোয়াড়ের আগায় তেল মাখালাম। তারপর আমি আম্মুর শাড়ি ধীরে ধীরে কোমরের উপর তুললাম। আমার খেলোয়াড় সেদিন উত্তেজিত হয়ে আছে, তাই আমার একটু ভয় করছিল না। কারণ আমি মন স্থির করে ফেলেছিলাম আজকে আমি আম্মুর রসালো নরম খেলার মাঠে খেলব। এরপর আমি আম্মুর রসালো নরম টসছে খেলার মাঠে আমার খেলোয়াড় ঢুকিয়ে প্রথমে ধীরে ধীরে ধাক্কা মারি, পরে জোরে জোরে ঘাপাতে লাগলাম। এক পর্যায়ে প্রচণ্ড জোরে ঠাপাতে লাগলাম। আমি বুঝতে পেলাম আম্মু তখন জেগে আছে। আমি এটিও বুঝতে পেরেছিলাম যে আম্মু আমার লম্বা মোটা খেলোয়াড়ের গুঁতো খেতে প্রস্তুত না থাকলে আমি হাত মারলে তা আমার আম্মু কেন লুকিয়ে দেখছিল। সারা ঘর জুড়ে জোরে জোরে গুঁতো মারার আওয়াজ, পচাক পচাক শব্দ হচ্ছে। সে এক মোহনীয় পরিবেশ। এরপর আমি আমার লম্বা মোটা খেলোয়াড়ের আঠালো রস ঢেলে দিলাম আম্মুর রসালো টসে খেলার মাঠের ভিতর। তারপর আমি আম্মুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ি। পরের দিন আম্মুকে দেখলাম অকারণে ঠোঁট কামড়ে হাসছে। সেদিন রাতে আবার আম্মুর সাথে ঘুমাতে গেলাম। আজ রাতে লাইট জ্বালিয়ে রাখছি, আম্মুর রসালো ঠোঁটে ঠোঁট দিতেই আমার খানকি আম্মু মিষ্টি হেসে আমার দিকে চাইল। আমি আম্মুর সারা মুখ চেটে চুষে খেয়ে দিলাম। গাল নাক চোখ কোনো জায়গা বাদ রাখলাম না। এরপর আম্মু একটানে আমার প্যান্ট খুলে ছুঁড়ে ফেলল আর খপ করে আমার লম্বা মোটা খেলোয়াড় মুখের ভিতর ঢুকিয়ে নিয়ে চুষতে লাগলো। এক পর্যায়ে যখন আমার খেলোয়াড়ের রস বেরিয়ে যাবে বুঝলাম, তখন আমি জোর করে আম্মুর মুখ থেকে আমার খেলোয়াড় ছাড়িয়ে নিলাম। আম্মু নিজে তার শরীর থেকে শাড়ি খুলে দিল। এরপর ব্লাউজ খুলে দিল। আমি আম্মুর বড় বড় রসালো কমলাগুলো টিপতে শুরু করলাম। আহা, কি নরম আর কি গরম রসালো কমলা! কিছুক্ষণ টিপে শুরু করলাম চটকাচটকি। তারপর রসালো কমলাই জিব্বা দিয়ে চেটে চুষে দিলাম। এরপর আমার নরম ঠোঁট দিয়ে চাকতে চাকতে নেমে আসলাম নাভিতে। তারপর আমি আম্মুর 2 পা ফাঁক করে আম্মুর রসালো টসে খেলার মাঠে মুখ লাগিয়ে দিলাম আর আমার জিব্বা দিয়ে চাকতে চুষতে শুরু করলাম রসালো মাঠ। তারপর আম্মু নিজেই 2 পা আমার কাঁধের উপর দিয়ে আমার মাথা নিজের রসালো মাঠে জোরে চেপে ধরে গোতাতে লাগলো। আমি আমার আঙুল মায়ের রসালো খেলার মাঠে ঢুকিয়ে জোরে জোরে খাপাতে থাকি। এক পর্যায়ে আমার আম্মুর জল খসলে আমি তা চেটে চুষে খেলাম। কি অমিত স্বাদ! এরপর আমার আম্মু বলল, আমার লক্ষ্মী সোনা বাবা, আমি আর পারছি না। তুই তোর লম্বা মোটা খেলোয়াড় আমার রসালো মাঠে ঢুকিয়ে আমাকে জোরে জোরে ঘাপিয়ে একটু শান্ত কর বাবা। মায়ের এমন অনুরোধ কোনো ছেলে কি ফেলতে পারে? আমি আম্মুর রসালো টসে খেলার মাঠে আমার খেলোয়াড় ঢুকিয়ে দিলাম আর জোরে জোরে ঠাপাতে লাগলাম ইচ্ছে মতো। আম্মু ঠাপ খাচ্ছে আর গালি দিচ্ছে, আমার লক্ষ্মী সোনা জোরে জোরে গুঁতো মার, জোরে বাবা, আরো জোরে, ইচ্ছে মতো গুঁতো মার। 5 বছর যাবত উপোস করে আছি।
18 বছর আগে তোর বাবা বাসর ঘরে আমার রসালো মাঠে খেলোয়াড় ঢুকিয়ে খেলছে, আর আমার মাঠে রস ফেলেছিল। তুই আমার পেটে এসেছিলিস, এই মাঠের ভিতর দিয়েই তোকে বের করেছি। আমার সেই দিনের এই ছোট্ট সোনা আজ অনেক বড় হয়েছে। আমার ছোট্ট সোনার খেলোয়াড় এখন আমার রসালো মাঠে ঢুকছে। আহা কি সুখ মার সোনা, মার ইচ্ছে মতো তোর আম্মুর রসালো মাঠে গুঁতো মার, জোরে জোরে গুঁতো মার, যেন আমি 1 সপ্তাহ কম সোজা করে না বসতে পারি। তুই আমাকে ধরে ধরে বাথরুমে নিয়ে যাবি। আমি বলছি আম্মু, আমার আম্মু, আমার লক্ষ্মী সোনা আম্মু। আব্বু সাউথ আফ্রিকা থাকে। তোমার কত কষ্ট হয়, আমি যদি তোমার কষ্ট দূর না করি তবে কে করবে? আমি আজ ঘাপিয়ে রক্ত বের না করে আমি ছাড়ছি না। আম্মু উত্তেজিত হয়ে বলে উঠল, ছাড়িস না সোনা, তোর আম্মুকে ছাড়িস না, রক্ত বের না করে ছাড়িস না। একসময় আমি আম্মুর রসালো নরম টসটসে খেলার মাঠে জল ঢেলে দিলাম। আম্মু তৃপ্ত চাহনিতে আমার দিকে তাকিয়ে বলল, এ কি করলি সোনা, এখন যদি পেটে বাচ্চা এসে যায়? আমি বললাম, আসলে আসবে। আম্মু মৃদু হেসে বলল, ঠিক বলেছিস, আসলে আসবে। এরপর আমি আমার আম্মুকে বললাম, আম্মু আমি শুনেছি বাঙালি মেয়েরা পাছায় খেলোয়াড় ঢুকাতে দিতে চায় না, আমি কিন্তু তোমার পাছায় সবচেয়ে বেশি ভালোবাসি। আম্মু আমার কথা শুনে মৃদু হেসে বলল, আজকের পর থেকে আমি তোর, তুই আমাকে ইচ্ছে মতো খেলবি, আমি শুধু তোর। আমার উপর আমার কোনো নিয়ন্ত্রণ আজকের পর থেকে নেই। আজকের পর থেকে আমার উপর শুধু তোর দায়িত্ব। তোর যা খুশি তুই তাই করবি আমাকে নিয়ে। আমি আম্মুকে আবার আমার খেলোয়াড় চুষে দিতে বললাম। আম্মু তার মুখের ভিতর আমার খেলোয়াড় ঢুকিয়ে জোরে জোরে খাপাতে থাকে। এরপর আমি আম্মুর পাছায় নজর দিলাম। আমি আম্মুর সারা পাছা খুব সুন্দর করে ধীরে ধীরে চাটলাম, আর পাছার গর্ত চেটে চুষে দিলাম। এরপর পাছায় আমার লম্বা মোটা খেলোয়াড় ঢুকিয়ে দিলাম, আর একটা ধাক্কা মেরে আম্মুর 2 পা তুলে থাপাতে লাগলাম। আম্মু উত্তেজিত হয়ে সুখে চিৎকার করতে লাগলো। থাপাতে থাপাতে একসময় পাছায় আমার আঠালো রস ঢেলে দিলাম। আম্মু আমাকে 2 হাতে জড়িয়ে বুকের মাঝে ধরে রাখলো। এরপর আমরা একে অপরের ঠোঁটে ঠোঁট লাগিয়ে চুষে খেতে থাকি। তারপর আমরা শুয়ে পড়লাম। এরপর থেকে আমি আর আমার আম্মু প্রতিদিন খেলাধুলা করি। আমরা ঠিক করছি, আমি এইচএসসি পাশ করার পর আম্মু আব্বুকে ডিভোর্স দিয়ে দিবে। এখানকার সব বিক্রি করে দিয়ে আমরা বিদেশে গিয়ে বিয়ে করে ঘর সংসার করব। বন্ধুরা, গল্পটি আজ এই পর্যন্ত।